আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। তো আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমরা সেদিন চলে গিয়েছিলাম ন্যাশনাল বোটানিক্যাল গার্ডেনে। সেদিন আর কি ফ্রাইডে ছিল, তো ফ্রাইডে থেকে আর ঘরে বসে থাকলে হয়। আমরা একটু ন্যাচারাল ভিউ খুঁজতেছিলাম, ভাবলাম কোথায় যাই পরে ডিসাইড করলাম যে বোটানিক্যাল গার্ডেনটাই বেস্ট। তো ওইখানে আর কি খুবই ভালো লাগে, মানে এত ন্যাচারাল একটা এনভায়রনমেন্ট, খুবই ভালো লাগে। তো আমরা ভাবলাম যে ওইখানেই যাব। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে কি করতে হবে, লাইক দিতে হবে, অ্যান্ড আমার পেজটা অবশ্যই ফলো বাটন মানে ফলো করে দিতে হবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে হবে। তো এটা হচ্ছে আমার আম্মু আর আমার ছোটো বোন। তো ওরা আর কি টিকিট কাটতে গেছে, পার পারসন 20 টাকা করে টিকিট। আমরা 3 জন ছিলাম, আমি, আমার আম্মু অ্যান্ড আমার বোন। তো এই তো আমি আর কি অত সুন্দর জায়গা ছবি না তুললে কি হয়, একটু ছবি টবি তুলছিলাম। আর আমার আম্মু আর আমি একদম ফ্রেন্ডের মতো, কেউ বলবেই না আমরা মা আমি, আমরা অতিরিক্ত মজা করি। এই যে আমার আম্মু বলছিল আমাকে এই গাছটার উপরে বসে ছবি তুলতে, বাট আমার এমন ভয় লাগতেছিল, ভাবতেছিলাম পিছে পানি, যদি পড়ে যাই। তো আর কি বললাম যে না, আমাকে দাঁড়িয়েই তুলে দাও। তো তারপরে এই তো আমরা একটু ভেতরে ঢুকতেছিলাম। এত সুন্দর পরিবেশ, আর সেদিন অতিরিক্ত গরম ছিল। মানে আমরা অনেকদিন ধরে ডিসাইড করছিলাম যাবো, বাট ভাবলাম গরম কমুক তারপর যাবো, কিন্তু গরম তো কমার নামই নিচ্ছে না। তো কি করা, সেদিন গিয়েছিলাম, খুবই ভালো লেগেছে। তো আমার সুন্দরী আম্মুকে আমি আর কি কিছু ভিডিও বানিয়ে দিচ্ছিলাম। আমার আম্মু আসলে আমাকে বললো যে কিছু ভিডিও বানিয়ে দাও, তো আমি বললাম আচ্ছা। তো তারপরে আমার যে আমি চেয়েছিলাম একটা রিলস তৈরি করতে, বাট উপায় আছে বলেন, এত মানুষ। দেখেন আমি একটা গানে একটু কভার করতে চাচ্ছিলাম, মানে নাচটা আর কি, বাট এত মানুষজন তাকিয়ে আছে। 2টা মেয়ে তো এমনকি হাসাহাসি শুরু করেছে। তো যাই হোক, আমি আর করলাম না। আর এখানে আমি একটু কী অভিনয় করতেছিলাম আল্লাহই জানে। মেয়ে মানুষ মানেই তো অভিনয়, আমরা না করলে কে করবে বলেন। তো এখানে কিছু টিকটকারদের দেখলাম, দেখতেই পাচ্ছেন চুল কালার করে কিছু টিকটকার অতিরিক্ত টিকটক করছে, আর সবাই ওদের দিকে তাকিয়ে আছে। আমরাও তার ব্যতিক্রম না, আমরাও ভিডিও টিডিও করছি। আর এখানে এত মানুষজন দেখেন, আমরা কি দৌড়াদৌড়ি লাগাই দিছি। আমাদের এত হাঁটতে হাঁটতে একদম খিদা লেগে গেছে। আমরা বলতেছি কখন মানে বাসার দিকে যাব, ওখানে যে মানে কিছু খাওয়া টাওয়া যাবে। তো যাই হোক, দেখেন আমরা কি দৌড়াদৌড়ি করছি, মানুষ তো আমাদের দিকে তাকিয়ে আসছে। আমরা অনেক জোরে দৌড়াচ্ছিলাম, বাট ওই টাইমে একটি ভিডিওটা কোনো কারণে করা হয় নাই বা ডিলেট হয়ে গেছে। তো যাই হোক, তো তারপরে ওইখানে কিছু বাচ্চাদের খেলার জিনিস আছে। এই যে দেখতে পাচ্ছেন, আমার বোন তো এখানে চড়বেই, পরে চড়লো। আমি আর আমার বোন এই যে দোলনায় চড়ছি, একটু ভাবসাব নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো আমার বোনটাও একটু খুব ভীতু টাইপের, দোলনায় উঠতে গিয়ে টুরে যাচ্ছে আরও কত কী। পরে আমি বললাম যে ওকে। পরে এই ভিডিওটা আমি জানি একটু কেমন টাইপের হয়েছে, বিকজ আমার বোন করে দিয়েছে, ও একটা খারাপ ক্যামেরাম্যান। তো আমি আর আমার আম্মু কিছু ভিডিও বানাচ্ছিলাম, শর্টস। তো তারপর আমার বোন আর আমি এখানে একটা গোল গোল ঘোরার মতো কি একটা ছিল, তা আমরা ঘুরতেছিলাম। এমন মাথা ঘুরাচ্ছে ভাইরে ভাই, আপনারা প্লিজ এখানে কেউ চড়বেন না, মানে যেই ইয়েতেই ওঠেন না কেন, এখানে মানে অবস্থা খারাপ। আর এখানে আমার বোন আমাকে খুব জ্বালাচ্ছিল, ও বলতেছিল ও আমার ভার উঠাতে পারছে না, তো আমাকে বারবার দাঁড়ায় আর কি চড়তে হচ্ছিল, দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, সবসময় আমি আর আমার আম্মু চড়ি, বাট আমার আম্মু যেহেতু শাড়ি পরতে তো পারতেছিল না। তো এখানে এটা হচ্ছে 1 নম্বর। এখানে আসলে এখানকার মাঠা খাবো না তা কি হয়, এখানকার মাঠাটা এত মজা, আপনারা যদি আসেন অবশ্যই খাবেন। এই দেখেন, আমরা তারপরে অনেক ক্ষুধা লেগে গেছিলো, তো আমরা একটা বার্গার কিনলাম, এটার প্রাইস ছিল 70 টাকা। অ্যান্ড আমরা কিনেছিলাম নাচোস, এটার প্রাইস ছিল 150 টাকা। এত টেস্টি ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। হোপফুলি সবার কাছে ভালো লেগেছে। ওটা ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, অ্যান্ড আমার পেজটা অবশ্যই ফলো দেবেন, অ্যান্ড আমাকে সাপোর্ট করবেন। ইনশাল্লাহ আবার নেক্সটে কোনো একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো। ততদিন পর্যন্ত আমাকে সবাই সাপোর্ট করবেন।